हाई फ्रेंड्स, वेलकम टू माई क्लासरूम। बंधुरा, आज के क्लसटी क्लस टेनर अंकर क्लस और ये क्लस रायोमेटिन प्रश्न विचित्रा भल्यूम टू एर अंकर मडल थ्री अंकगल एर मडल थ्री तीन दागर अंकगलो करब तीन दागर अंकगलो करब ये अंकगल तुम्हारे बोलते 520 पृष्ठाते आ तो एखे आज सत्य व मिथ्या लेखो जेको पाँच टी तो एखे छटी अंक छटी करब एक दिखे आज अंशीदारी कारबार एक एकक व्यवसा दुई दिगे आछे चुंगेर आयतन तार व्यासार्ध ओ उच्चतार संगे जोग भेदे थाके। तीन दिगे आछे एबिसिडी रम्बसेर कर्ण दुटी कर्ण एसि ओ बिडि होले एसि स्कोयर प्लस बिडि स्कोयर समान टू ए बी स्कोयर होबे। एटा सत्य ना मिथ्या बोलते होबे। तो जाइ होक, अंकगुलो आमि एई एक दाग थेके शुरू करब। पेज 520 मॉडल थ्री। ताहले एक दागे किछु अंक कष्टे होच्छे ना, ओटा एक कथा बोला जाच्छे जे अंशीदारी कारबार एकटी एकक व्यवसा। एटा सत्य ना, सत्य नय, एटा मिथ्या, कारण एकाधिक जन एई व्यवसाय अंशग्रहण करे। ताहले प्रथमटी हलो मिथ्या। दुई आछे जे चुंगेर आयतन तार व्यासार्ध এবং উচ্চতার সঙ্গে যোগী ভেদে থাকে। দেখা যাক, আমরা চুঙ্গের ব্যাসার্ধ আর ও উচ্চতা এইচ হলে তার আয়তন ভি সমান পাই আর স্কোয়ার এইচ। এই হলো এখন এখান থেকে উচ্চতা এবং ব্যাসার্ধ এর সাথে এই আয়তনের সম্পর্ক, এটা কি যৌগিক ভেদে আছে, সরল ভেদে আছে, নাকি ব্যস্ত ভেদে আছে, সেটা এই বের করতে হবে। তো আমরা জানি যে পাই একটি ধ্রুবক সংখ্যা, পাই ধ্রুবক সংখ্যা, পাই ধ্রুবক সংখ্যা। সুতরাং এর মান কিন্তু 22/7। আচ্ছা, সুতরাং আর যদি স্থির থাকে, আর যদি আমরা না পাল্টাই, অর্থাৎ স্থির থাকে, তবে এই যে ভি, ভি সমান তাহলে পাই ধ্রুবক সংখ্যা আর স্থির, তাহলে এই অংশটা ধ্রুবক, ধ্রুবক ইন্টু এইচ। তাহলে এখান থেকে বলা যাবে ভি সমানুপাতিক এইচ। আচ্ছা, আবার তাহলে আর স্থির রেখে ভির সাথে এইচের সম্পর্ক পেলাম। এবার আমি এইচ স্থির রাখবো, তাহলে ভির সাথে আর এর সম্পর্ক পাবো। আবার এইচ স্থির থাকলে স্থির থাকার অর্থ হলো ধ্রুবক, এইচ স্থির থাকলে ভি সমান ধ্রুবক। এইচ স্থির থাকার মানে হলো, আচ্ছা এখানে আমি আরেকটু ভালো করে লিখি, ভি সমান পাই আর স্কোয়ার এইচ, এটা তো আছে, বা ভি সমান পাই এইচ, গুণের সময় আগে পরে কোনো ব্যাপার নয়, আগে পরে করে লেখা যায়। তাহলে এখান থেকে বলতে পারবো ভি সমান, এই দুটোই তো ধ্রুবক, তাহলে ধ্রুবক ইন্টু আর স্কোয়ার। তাহলে এখান থেকে বলা যাবে বা ভি সমানুপাতিক আর স্কোয়ার। তাহলে এই যে সম্পর্ক এক এবং সম্পর্ক দুই যদি আমরা একসাথে করি, একসাথে করলে বলা যাবে, আচ্ছা এক ও দুই নাম্বার সম্পর্ক থেকে পাই, সম্পর্ক থেকে যৌগিক ভেদের সূত্রানুযায়ী পাই, যৌগিক ভেদের
सूत्रानुजाई पाई की पाई एखे बोल भि समान एच एखे बला आज समानुपाति भि समानुपाति एच एखे भि समानुपाति स्क्वायर तेल भि समानुपाति बोलते परि जौगिक भेदे सूत्र तई डान दिक दुटो गुण कर ले डान दिक दुटो गुण कर ले से गुणफल भेर साथ समानुपाति अर्थात आर स्क्वायर एच तेल क्य हल अर्थात तेल चंगेर आयतन चंगेर आयतन व्यासार्धेर स्क्वायर मान वर्ग व्यासार्धेर वर्ग ओ उच्चतार साथे उच्चतार वर्ग नहीं शुद्ध उच्चताय आछे उच्चतार साथे सरल भेदे आछे सरल भेदे उच्चतार साथे जौगिक भेदे थाके ताहले प्रश्न बला आछे जे व्यासार्ध एवं उच्चतार साथे जौगिक भेदे आछे किन्तु आमरा देखलाम व्यासार्ध नय व्यासार्धेर वर्ग ও উচ্চতার সাথে যৌগিক ভেদে থাকে তাহলে ও বক্তব্যটা মিথ্যা যেটা প্রশ্নে বলা আছে তাহলে এটা হলো তিনের দুই আচ্ছা এবার তিনের তিন তিনের তিনে আছে এবিসিডি রম্বসে দুটি কর্ণ এবি এসি এবং বিডি एस स्कोर प्लस बीडी स्कोर समान टू ए बी स्कोर होता है कि ना प्रमाण करते देखाते हैं कि ना तेल ये उद्देश्य एखे एक प्रथम रम्बस आँकते हैं एके निल ए बी सी डी एर एट एक कर्ण ए सी एट एक कर्ण बीडी प्रश्न तई बला आज एसिओ विडि कर्ण तेल सम्पर्क प्रमाण करते हैं एट जी छेदबिंदु कर्ण दे छेदबिंदु ओ दी तेल ये त्रिभुजा हमें डार्क कर दिल ये एक समकोणी त्रिभुज कारण रम्बसर कर्ण दोटी परस्पर के समकोणे समदिखंडित कर रम्बसर कर्ण दोटी परस्पर के समकोणे समद्विखंडित करे ठीक है अतएव एई कोणटा कोण ए एओबी कोण एओबी समान नब्बे डिग्री अच्छा ओ ए बाहू समान ए टोटल ए सी एर हाफ हो जेहेतु एखाने समद्विखंडित होयेछे ताले ए सी एर हाफ होच्छे ओ ए ओ ए समान ए सी बाई टू ओ बी समान बीडी एर हाफ अर्थात बीडी बाई टू एटा लिखते पारी ताले कि पेलाम ओ ए बी एर ओ ए बाहू पेलाम ए सी दिए ओ बी बाहू पेलाम बीडी दिए और ये नब्बे डिग्री पेलाम तेल जेहेतु ये नब्बे डिग्री ओ ए बी एक समकोणी त्रिभुज तेल ओ ओ ए बी एक समकोणी त्रिभुज তাহলে পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমি লিখতে পারি পিথাগোরাসের সূত্রানুযায়ী আমরা জানি অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার তাহলে এখানে
সমকোণের সামনের বাহু এবি, এটাই অতিভুজ। তাহলে অতিভুজ স্কোয়ার হলো সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এটাকে লম্ব ধরলে এটা ভূমি, আবার এটাকে লম্ব ধরলে এটা ভূমি। সুতরাং আমরা যে কোনো একটাকে আগে লিখতে পারি। তাহলে লম্ব স্কোয়ার প্লাস ওবি ভূমি স্কোয়ার, তাহলে বা দিয়ে এখানে এবার আমরা প্রশ্নে যেভাবে দেওয়া আছে সেই অনুযায়ী এগোবো। এসি, বিডি আর এবি আছে, তাহলে এবিটাকে চেঞ্জ করব না, কিন্তু তাহলে এবিটাকে চেঞ্জ করব না। এবার এসি আছে, আমরা এখানে ওএ লিখেছি, তাহলে ওএ আর এসির মধ্যে সম্পর্ক এখানে আছে। ওয়ের পরিবর্তে এসি বাই টু লেখা যায়, অর্থাৎ এখানে এসি বাই টু লিখতে পারি, তাহলে এসি চলে এলো। আর ওবির পরিবর্তে বিডি বাই টু লেখা যাবে, তাহলে বিডিও চলে এলো। এখান থেকে বলা যাবে এবি স্কোয়ার সমান এসি স্কোয়ার বাই দুই দুগুণ চার প্লাস বিডি স্কোয়ার বাই দুই দুগুণ চার। এবি স্কোয়ার সমান চার আর চারের লসাগু চার, চার দিয়ে চারকে ভাগ করলে এক হয়, এসি স্কোয়ারকে এক দিয়ে গুণ, এসি স্কোয়ারই হবে প্লাস এখানেও তাই চার, চার দিয়ে চার দিয়ে ভাগ করলে এক হয়, তাহলে এক দিয়ে বিডি স্কোয়ারকে গুণ, তাহলে বিডি স্কোয়ার হলো। এবার বজ্রগুণ করতে হবে, এবির নিচে এবি স্কোয়ার নিচে মনে মনে এক ধরতে হবে, তাহলে সেই একের সাথে এসি স্কোয়ার প্লাস বিডি স্কোয়ারের গুণ, তাহলে একের সাথে এসি স্কোয়ার আর বিডি স্কোয়ারের গুণ করলে এসি স্কোয়ার প্লাস বিডি স্কোয়ার হলো সমান চারের সাথে এবি স্কোয়ার গুণ, তাহলে ফোর এবি স্কোয়ার। তাহলে সম্পর্কটা অ্যাকচুয়ালি এসি স্কোয়ার প্লাস বিডি স্কোয়ার সমান ফোর এবি স্কোয়ার, কিন্তু প্রশ্নে যে সম্পর্ক দেওয়া আছে সেখানে বলা আছে এসি স্কোয়ার প্লাস বিডি স্কোয়ার সমান টু এবি স্কোয়ার, এখানে টু আছে, বাট সম্পর্কটা অ্যাকচুয়ালি হবে ফোর দিয়ে। তাহলে প্রশ্নে যে সত্য দেওয়া সম্পর্ক দেওয়া আছে ওটা সত্য নয়, ওটা মিথ্যা। অ্যাকচুয়ালি এই অঙ্কগুলো কষে দেখাতে হয় না পরীক্ষার হলে, তোমরা যদি সত্য মিথ্যা আন্দাজে লেখো এবং সেটা যদি ঠিক হয়ে যায় তাহলে তাতে ফুল নাম্বার পাবে। আবার যদি আন্দাজে বুঝতে না পারো কষেও দেখে নাও, তাতেও কোনো অসুবিধা নেই। সুতরাং এটা করে দেখানো বাধ্যতামূলক নয়, তোমরা আন্দাজে যদি লিখতে পারো সঠিক উত্তরটা তাহলেও কিন্তু হবে, অর্থাৎ নাম্বার পাবে। আচ্ছা, চার দাগে আছে কস চল্লিশ ডিগ্রি সমান রুট মানে স্কোয়ার রুট, সাইন চল্লিশ ডিগ্রি বাই কস পঞ্চাশ ডিগ্রি মাইনাস সাইন চল্লিশ ডিগ্রি ডট কস পঞ্চাশ ডিগ্রি, অর্থাৎ কস চল্লিশ ডিগ্রি এটার সাথে সমান হবে কিনা বা উল্টো হবে, এইটার মান কস চল্লিশ ডিগ্রি বেরোবে কিনা। তো আমি এখান থেকে শুরু করব, সেখান থেকে হিসাব করে কস চল্লিশ ডিগ্রি আসছে কিনা সেটা দেখব। সাইন চল্লিশ ডিগ্রি বাই কস চল্লিশ ডিগ্রি মাইনাস সাইন চল্লিশ ডিগ্রি ইন্টু কস পঞ্চাশ ডিগ্রি, এটা পঞ্চাশ ডিগ্রি আছে। তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এই চল্লিশ ডিগ্রি এবং পঞ্চাশ ডিগ্রি, চল্লিশ ডিগ্রি প্লাস পঞ্চাশ ডিগ্রি যোগ করে হচ্ছে নব্বই ডিগ্রি, অর্থাৎ এরা একটি অপরটির পূরক কোণ। আর পূরক কোণের ক্ষেত্রে আমরা যেটা জানি যে এই কোণটাকে পাল্টে কস, এই কসের ক্ষেত্রে সাইন লিখতে পারি, আবার এই সাইনে কোণ পাল্টালে কস হয়ে যায়, তো সেই সূত্রটাই প্রয়োগ করবো এখানে। আর সব এই পঞ্চাশ ডিগ্রিগুলোকে পাল্টাবো, চল্লিশ ডিগ্রিকে পাল্টাবো না, কারণ আমাদের কস চল্লিশ ডিগ্রি আনার চেষ্টা করতে হবে। তাহলে সাইন চল্লিশ ডিগ্রি আছে থাক, কস যে পঞ্চাশ ডিগ্রিটা আছে, পঞ্চাশ ডিগ্রির জায়গাতে আমরা নব্বই ডিগ্রি মাইনাস চল্লিশ ডিগ্রি লিখতে পারি, কারণ নব্বই ডিগ্রি থেকে চল্লিশ ডিগ্রি বিয়োগ করলে তবে পঞ্চাশ ডিগ্রি হয়, মাইনাস সাইন চল্লিশ ডিগ্রি এটাকে পাল্টাবো না, কিন্তু কস পঞ্চাশ ডিগ্রি এই পঞ্চাশ ডিগ্রিকে পাল্টে নব্বই ডিগ্রি মাইনাস চল্লিশ ডিগ্রি লিখব সমান স্কোয়ার রুট। আচ্ছা, সাইন চল্লিশ ডিগ্রি
আর কস 90 ডিগ্রি মাইনাস 40 ডিগ্রি, এরকম একটা সূত্র আছে, কস 90 ডিগ্রি মাইনাস থিটা সমান সাইন থিটা, অর্থাৎ এটাকে আমরা সাইন 40 ডিগ্রি লিখতে পারি, থিটার জায়গাতে 40 ডিগ্রি আছে, তাহলে কস 90 ডিগ্রি মাইনাস 40 ডিগ্রি সমান সাইন 40 ডিগ্রি, তাহলে এটাকে সাইন 40 ডিগ্রি লেখা যাবে মাইনাস, এখানে সাইন 40 ডিগ্রি তো আছেই, আর কস 90 ডিগ্রি মাইনাস থিটা ঠিক একইভাবে এই সূত্র দিয়ে এটা সাইন 40 ডিগ্রি হলো সমান, আচ্ছা উপরে নিচে সাইন 40 ডিগ্রি, সাইন 40 ডিগ্রি কেটে দিতে পারছি, আর উপর নিচে কাটলে এক হয় মাইনাস সাইন 40 ডিগ্রি আর সাইন 40 ডিগ্রি, যেমন এ গুণ এ করলে স্কোয়ার আসে, অর্থাৎ দুটো একই জিনিস গুণ করলে তার উপরে 2 হয় বা স্কোয়ার হয়, এখানে তাই একই জিনিস গুণ করছি, তাহলে এটা হবে সাইন স্কোয়ার 40 ডিগ্রি, আর এর ক্ষেত্রে আমি স্কোয়ারটা এরকম জায়গাতে দিই, তাহলে 1 মাইনাস সাইন স্কোয়ার 40 ডিগ্রি এর মান কত হবে। আমরা পরবর্তী আরেকটা সূত্র জানি, সাইন স্কোয়ার থিটা প্লাস কস স্কোয়ার থিটা সমান 1 জানি, এখান থেকে যদি কস স্কোয়ার থিটা বের করতে চাই 1 হলো, আর সাইন স্কোয়ার থিটাকে ডান দিকে নিয়ে গেলে মাইনাস সাইন স্কোয়ার থিটা, তাহলে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা সমান কস স্কোয়ার থিটা, সেই এই সূত্র দিয়ে আমি এখানে লিখতে পারি 1 মাইনাস সাইন স্কোয়ার 40 ডিগ্রি মানে কস স্কোয়ার থিটা না লিখে 40 ডিগ্রি লিখব, কারণ এখানে 40 ডিগ্রি আছে থিটার জায়গাতে, তাহলে রুট কস স্কোয়ার 40 ডিগ্রি, অর্থাৎ কস স্কোয়ার 40 ডিগ্রি এর বর্গমূল, তো কস স্কোয়ার মানে কসের বর্গ, তার আবার বর্গমূল করলে কি কস 40 ডিগ্রি হয়ে যাবে, আর প্রশ্নে কস 40 ডিগ্রি লেখা ছিল, সুতরাং এটা সত্য। আচ্ছা এবার 3-5, এখানে আছে একটি শঙ্কুর ব্যাসার্ধ 3R একক, তার উচ্চতা ব্যাসার্ধের সমান হলে আয়তন হবে 2/3 πr³ ঘন একক, দেখা যাক হিসাব করে সেরকম আয়তন হয় কি না, এখানে শঙ্কুর ব্যাসার্ধ 3R একক আছে, উচ্চতাও 3R একক বলা আছে, কারণ উচ্চতা ব্যাসার্ধের সমান বলা আছে, তাহলে শঙ্কুটির ব্যাসার্ধ ওখানে যেহেতু স্মল আর আছে আমি ক্যাপিটাল আর দিয়ে লিখছি, সমান 3R একক ও উচ্চতা, উচ্চতা ক্যাপিটাল এইচ দিয়ে লিখলাম, সমান সেটাও 3R একক, তাহলে আয়তন হবে শঙ্কুর আয়তনের সূত্র আমরা জানি 1/3 πr² h, এটা হচ্ছে শঙ্কুর আয়তনের সূত্র, তাহলে 1/3 বসলো, ওখানে পাই বসিয়ে দিলাম, আচ্ছা আর এর মান 3R, তাহলে এখানে 3R লিখে তার মাথায় 2 দিলাম বা স্কোয়ার দিলাম, ইন্টু এইচ, এইচের জায়গাতেও 3R বসবে, তাহলে এটা হলো ঘন একক, সমান 1/3 πr³ 9, যেহেতু বর্গ আছে 3R হোল স্কোয়ার মানে 3R × 3R, তাহলে 3³ 9, আর এবং আর স্কোয়ার, তাহলে হলো 9R² আর এটা হচ্ছে 3R ঘন একক, সমান আমরা কাটাকুটি করলে 3³ 9, তাহলে নিচে কিছু নেই আর উপরে আছে 3 আর 3, 3³ 9 হলো, একটা পাই আছে পাই লিখলাম, আর কিউ আর স্কোয়ার আছে এবং আর আছে, তাহলে আর স্কোয়ার এবং আর গুণ করলে আর কিউব, তাহলে আয়তন কিন্তু হচ্ছে 9π r³, অথচ প্রশ্নে দেওয়া আছে 2/3 πr³ ঘন একক, তাহলে এটা মিথ্যা, তাহলে এটা মিথ্যা হবে।
এবার তিনে চার, তিনে ছয়, তিনের ছয়টি দুই দুই তিন পাঁচ পাঁচ ছয় নয় পাঁচ আট রাশিগুলির মধ্যমা ও সংখ্যাগুরু মানের অন্তর শূন্য হবে। তাহলে রাশিগুলিকে লিখে নিই, তারপরে মধ্যমা বের করব, সংখ্যাগুরু মান বের করব, তারপরে সেটা বিয়োগ করে দেখবো শূন্য হচ্ছে কি না। অন্তর শূন্য বলা আছে, অর্থাৎ বিয়োগফল শূন্য হবে বলা আছে। তাহলে প্রদত্ত রাশিগুলি হলো বলে শুরু করবো অঙ্কটা, প্রদত্ত রাশিগুলি হলো দুই কমা দুই কমা তিন কমা পাঁচ কমা পাঁচ কমা ছয় কমা নয় কমা, আচ্ছা এখানে একটা ব্যাপার আছে, এখানে মানে ঊর্ধ্বক্রমে সাজানো নেই। দেখো পাঁচ কমা পাঁচ, তারপর হঠাৎ করে ছয় দেওয়া আছে, নয় দেওয়া আছে, তারপর আবার পাঁচ, দরকার নেই। আমি এই পাঁচগুলোকে মানে ঊর্ধ্বক্রমে লিখি, তাহলে পাঁচ হলো, তারপরে হবে ছয়, তারপরে আট, তারপরে নয়। তাহলে এটা হচ্ছে মানে ঊর্ধ্বক্রমে সাজালাম এবং রাশিগুলো এটা এইগুলো। তাহলে এখানে দেখতে পাচ্ছি পাঁচ বেশিবার আছে, এই পাঁচ তিনবার আছে, আর অন্য সংখ্যাগুলো কিন্তু দুবার করে আছে বা একবার করে আছে। তাহলে এখানে পাঁচ সংখ্যাটি বেশি বার আছে, বেশি বার আমি কতবার লিখে দিলাম, তিনবার, বেশি বার আছে। সুতরাং সংখ্যাগুরু মান সমান পাঁচ। আচ্ছা মধ্যমা কীভাবে নির্ণয় করবো, এখানে কটা সংখ্যা আছে দেখে নিই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এন সমান নয়। তাহলে যখন এটি বিজোড় সংখ্যা, আর বিজোড় সংখ্যা হলে সূত্র পাল্টে যায়, অর্থাৎ এখানে এন প্লাস ওয়ান বাই টু বের করতে হবে, সমান নাইন প্লাস ওয়ান বাই টু সমান দশ বাই টু সমান পাঁচ। তাহলে অতএব মধ্যমা সমান পাঁচ, অর্থাৎ পঞ্চম পদ, পঞ্চম পদ সমান এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ হলো মধ্যমা পাঁচ। তাহলে সংখ্যাগুরু মান পেয়েছিলাম পাঁচ, মধ্যমা পেলাম পাঁচ। তাহলে সংখ্যাগুরু মান ও মধ্যমার বিয়োগফল বের করতে হবে, মধ্যমা ও সংখ্যাগুরু মানের বিয়োগফল, মধ্যমা ও সংখ্যাগুরু মানের বিয়োগফল সমান পাঁচ মাইনাস পাঁচ সমান শূন্য। তাহলে ওখানে শূন্যই বলা ছিল প্রশ্নে, তাহলে এটা সত্য। এই প্রসঙ্গে সংখ্যা এই মধ্যমা নির্ণয়ের ক্ষেত্রে একটা আলাদা নিয়ম তোমাদের বলি, যে এই যে সংখ্যাগুলো আছে দুই কমা দুই তিন কমা পাঁচ কমা পাঁচ কমা পাঁচ কমা ছয় আট নয়, এই সংখ্যাগুলো আছে। এখন মধ্যমা আমি এখানে দেখতে পাচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এন সমান নয়, তারপরে এন প্লাস ওয়ান বাই টু সমান করে নয় প্লাস ওয়ান বাই টু সমান পাঁচ বেরিয়েছিল, পঞ্চম পদ হয়েছিল। তাহলে এইভাবে মধ্যমা নির্ণয় না করেও আমরা কিন্তু শর্টে করতে পারি, কিভাবে, তাহলে এই যে সংখ্যাগুলো আছে এর মধ্যে মাঝখানে কে আছে সেটা দেখতে হবে। তো মাঝখানে দেওয়ার ক্ষেত্রে দেখার ক্ষেত্রে আমি যদি মোটামুটি চোখের আন্দাজে যদি বুঝতে পারি ভালো, তা নাহলে এখান দিয়ে আস্তে আস্তে এগিয়ে আসতে হবে। এই দু ঘর এগোলাম, এদিক দিয়েও দু ঘর এগোলাম, এদিক দিয়ে আর দু ঘর, এদিক দিয়ে আর দু ঘর, দেখো আর এগোনোর জায়গা নেই, আর এই একটাই সংখ্যা আছে পাঁচ। তাহলে এই পাঁচ কিন্তু মিডিল, অর্থাৎ মাঝখানে আছে পাঁচ, মাঝখানে পাঁচ আছে। তাহলে যেহেতু যেহেতু মাঝখানে পাঁচ আছে,
সেহেতু মধ্যমা সমান পাঁচ। এভাবে করতে পারি। এবার যে সমস্যাটা হয়, মনে করো এরকম দেওয়া আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এর মধ্যমা কী বলবো? এর মধ্যমা বের করার ক্ষেত্রে এদিকে দুই এগোলাম, এদিকে দুই এগোলাম, এদিকে দুই এগোলে হচ্ছে না, তাহলে এদিকে আর একটা এগোলাম এক ঘর, এদিকে আর একটা ঘর এগোলাম, দেখা যাচ্ছে মাঝখানে দুটো সংখ্যা আছে, তাহলে এক্ষেত্রে কী মধ্যমা হবে? যে এক্ষেত্রে মধ্যমা আমরা লিখতে পারবো, এই যে দুটো সংখ্যা পেলাম এই দুটো সংখ্যা যোগ করে দুই দিয়ে ভাগে, অর্থাৎ গড়, তাহলে এটা হবে নয় বাই দুই, অর্থাৎ সাড়ে চার, 4.5। তো যাই হোক, আমরা এন যে সূত্র ব্যবহার করে করতে পারি, আবার সূত্র ব্যবহার না করে আমরা কিন্তু যদি কম সংখ্যক সংখ্যা দেওয়া থাকে তাহলে এইভাবেও শর্টে করতে পারি। তো এটাই ছিল আজকে ভিডিও লাস্ট অঙ্ক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেল প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তাছাড়া কী ধরনের ভিডিও পেতে চাও সেটাও কমেন্টের মাধ্যমে জানাবে, তাহলে তোমাদের জন্য ভিডিও বানাতে সুবিধা হবে। ধন্যবাদ।